এটাতে কিন্তু আপনার চালের গুঁড়া থেকে শুরু করে সব ধরনের শুকনা বলেন ভেজা বলেন সব করা যাবে। জি, এটা হচ্ছে আরপিএমটা আমরা দেখাচ্ছি 2000 আরপিএম দেওয়া। তখন কিন্তু হয়তো বা অনেকগুলো মোটর কিন্তু জ্বলে যায় বিদ্যুতের প্রবলেমের কারণে। যেহেতু এখানে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, তখন যদি আপ ডাউন করে আপনার বিদ্যুৎটা তখন কিন্তু এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। আমরা এই প্রোডাক্টটার মোটর ওয়ারেন্টি দিচ্ছি 2 ইয়ার্সের এবং সার্ভিস ওয়ারেন্টি টোটাল হোল যে প্রোডাক্টটা আছে সেটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা 5 ইয়ার্সের। আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম করছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো দর্শক, আজকে চলে আসলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা 900 ওয়াটের খুব হেভি কোয়ালিটির একটা ব্লেন্ডার মেশিন হবে। যেহেতু সামনে কোরবানি আসছে, সেক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে আদা রসুন পেস্ট এগুলো মাংসের কিমা করার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের একটা ব্লেন্ডার আপনারা যদি বাসায় রাখতে পারেন, আপনাদের সব ধরনের কাজ এক ব্লেন্ডারের মাধ্যমে করতে পারবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টটা আমরা আজকে একদম রিজনেবল একটা প্রাইসে আপনাদেরকে দিব। তো সেজন্য আমাদের সাথে ভিডিও শেষ পর্যন্ত আপনাদের থাকতে হবে। তো এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত বলতে অনেক ভাই আমাদের সাথে আছে। অনেক ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? জি ভাই ভালো আছি। তো আজকে আমরা যে ব্লেন্ডারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ক্রাউন ব্লেন্ডার, যেটা ডিজনি মার্কেটিং কোম্পানির একটি প্রোডাক্ট, মেড ইন ইন্ডিয়া। তো আমরা হচ্ছে গিয়ে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং যেটা হচ্ছে 20,000 আরপিএম। বুঝতে পেরেছেন, খুবই দ্রুত কাজ করবে। আর হচ্ছে 900 ওয়াটের ব্লেন্ডারটা এবং 100% কপার মোটর। আর বেসিক্যালি আমরা দেখতে জানি যে একটি ব্লেন্ডার আমাদের তখনই পরিপূর্ণ প্রয়োজন মেটাতে পারে যখন ওই ব্লেন্ডারটা দিয়ে আমরা সবগুলো কাজ একসাথে করতে পারি। আমি যে ব্লেন্ডারটা দেখাচ্ছি এই ব্লেন্ডারের মধ্যে 3টা জার আছে। 3টি জারের মধ্যে আপনারা একটার মধ্যে মাংসের কিমা, লাচ্ছি, জুস এগুলো করতে পারবেন। আদারওয়াইজ আরো দুটো আছে, যেটার মধ্যে হচ্ছে একটার মধ্যে আপনার শুকনো মশলা করতে পারবেন আর একটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার ভিজা মশলা করতে পারবেন। ঠিক আছে, যেমন এখানে আপনার যে ছোট একটা জার দেওয়া আছে স্টিলের, প্রত্যেকটা জার হচ্ছে স্টিলের। এই জারটা কিন্তু আপনি ভিজা যে মশলাগুলো আছে যেমন শুকনো যে মশলাগুলো আছে যেমন আপনার জিরা, মরিচ, তারপর হচ্ছে গিয়ে যেমন হলুদ, এই টাইপের যে শুকনো মশলাগুলো আছে সেগুলো করতে পারবেন। এখানে কিন্তু একটু ইনস্ট্রাকশন দেওয়া আছে কি কি করা যাবে, এটা লেখা আছে অলরেডি। আর হচ্ছে এখানে চমৎকার একটি ঢাকনা দেওয়া আছে যাতে যখন এগুলো ব্লেন্ড হবে যাতে গুঁড়োগুলো অন্য সাইডে সরে না যায়, সেই জন্য কিন্তু একটা ঢাকনা দেওয়া আছে স্টিলের। এরপর হচ্ছে আপনার চমৎকার আর একটি স্টিলের জার আছে। এখানে হচ্ছে আপনার যে কাজটা করতে পারবেন, আপনার যে ভিজা যে মশলাগুলো আছে যেমন আদা রসুন এই জাতীয় মশলাগুলো কিন্তু এখানে করতে পারবেন। ঠিক আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে কি করতে পারবে। আর সম্পূর্ণ এসএস মেটালের প্রোডাক্টটা। আর সবচেয়ে বড় যেটা আছে এটা হচ্ছে লাচ্ছি, জুস, কিমা সেগুলো করার জন্য আপনারা করতে পারবেন। অর্থাৎ একটা ব্লেন্ডার দিয়ে কিন্তু আপনি আপনার সকল কাজ করতে পারছেন। যেহেতু সামনে কোরবানির ঈদ, তো কোরবানির ঈদের সময় কিন্তু আমাদের সবচেয়ে যে বেশি প্রয়োজন হয় ব্লেন্ডারটা, কারণ হচ্ছে তখন আমাদের যে মশলা যে ভিজা শুকনা যে মশলাগুলো এগুলো আমাদের করতে হয়, মাংসের কিমাটাও কিন্তু অনেকেই করতে চায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্টটার মাধ্যমে কিন্তু প্রত্যেকটি কাজ করতে পারবেন। তো আচ্ছা অনেক ভাই, আরেকটা কথা, এটা কি আপনার 100% কপার মোটর? 100% কপার মোটর এবং এই মোটরটার ওয়ারেন্টিও আছে। আচ্ছা, আর অনেক ভাই আরেকটা জিনিস জানতে চাই, অনেকেরই প্রশ্ন থাকে যে এই ধরনের একটা কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনারা নিব, কিন্তু অনেকের ইলেকট্রিসিটি আপ ডাউন করে, সেক্ষেত্রে দেখা যায় মোটর অনেক সময় জ্বলে যায়। এটা কি অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে? এখানে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে। এখানে মোটর আমরা এখানে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখেন, এই লক্ষ্য করেন এখানে যখন আপনার মোটরটা অনেক বেশি হাই স্পিডে চলবে অথবা বিদ্যুতের যে বিভ্রান্তিকর একটা অবস্থায় থাকে, তখন কিন্তু হয়তো বা অনেকগুলো মোটর কিন্তু জ্বলে যায় বিদ্যুতের প্রবলেমের কারণে। যেহেতু এখানে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, তখন যদি আপ ডাউন করে আপনার বিদ্যুৎটা তখন কিন্তু এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। তখন আপনি আবার এটাকে অন করে আবার মোটর ব্লেন্ডারটা চালাতে পারবেন। তো আপনাদেরকে এই ভিডিওতে একটা টিপস দিয়ে দিচ্ছি আমরা, যেমন হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে অনেকেরই যারা নেয় তাদের এই যে আপনার সার্কিট ব্রেকারটা আছে অনেক বন্ধ হয়ে যায়, মোটর বন্ধ হয়ে যায়, অনেকে ভাবে যে মোটর নষ্ট হয়ে গেছে। এরপর হচ্ছে যারা সার্ভিসে নেয় তাদের অনেক অসাধু সার্ভিসম্যান আছে যারা হচ্ছে জাস্ট এটা ভিতরে 10 মিনিট পরে আসেন বলে এটা জাস্ট অন করে আবার আপনাকে বলে হ্যাঁ ঠিক করে। তো আপনাদের জন্য যেটা টিপস থাকবে, এই মোটর যদি কখনো বন্ধ হয়ে যায়, আপনারা জাস্ট এই যে
বাটনটা আছে এটা জাস্ট ভিতরের দিকে একটু প্রেস করবে, প্রেস করে দিলে না, প্রেস করলে আবার মোটরটা চলবে। আচ্ছা অনেক ভাই আমরা এটা একটু চালিয়ে দেখাবো দর্শকদের উদ্দেশ্যে, স্পিডটা একটু দেখাবো। যেহেতু আমি 2000 আরপিএম বলছি, আমরা যেহেতু মানে এই ধরনের প্রোডাক্টগুলোতে আমরা আগের ভিডিওগুলোতে কিন্তু আপনার হলুদ আমরা করে দেখিয়েছি, চালের গুঁড়া করে দেখিয়েছি, সেজন্য প্রয়োজন বোধ হয় না, এই জন্য আমরা মোটরটা স্পিড দেখাচ্ছি। এটাতে কিন্তু আপনার চালের গুঁড়া থেকে শুরু করে সব ধরনের শুকনা বলেন ভেজা বলেন সব করা যাবে। জি, এটা হচ্ছে আরপিএমটা আমরা দেখাচ্ছি 2000 আরপিএম দাও। অনেক ভাই এখানে আরেকটা টিপস দিয়ে দিই কাস্টমারদেরকে, যারা আপনারা চালাবেন প্রোডাক্টটা, তারা কিন্তু এই যে বাটনটা আছে এটা এই দিকে দিয়ে আপনারা পুশ সিস্টেমে চালাবেন, মানে 30 সেকেন্ড ধরে রাখেন, এখানে ইনস্ট্রাকশনটা লেখা আছে, তো 30 সেকেন্ড ধরে রাখবেন আবার ছেড়ে দিবেন, বন্ধ হয়ে যাবে। আর এদিকে যদি আপনারা দিয়ে থাকেন তাহলে প্রোডাক্টটা চলতে থাকবে। অনেক সময় এরকম দেখা যায় মশলাটা উপরের দিকে চলে যায় এরকম দিয়ে রাখলে, তো সবচেয়ে বেস্ট হয় যে পুশ সিস্টেমে চালাবেন, একটু সময় নিয়ে চালানো। আর এদিকে আপনারা দেখেন স্পিডটা, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, তো খুবই স্পিড, কিন্তু এটা খুবই ভালো স্পিড, যেহেতু 20000 আরপিএম। হ্যাঁ ঠিক আছে, 20000 আরপিএম তো বুঝতে পেরেছেন কতটুকু স্পিড হবে। তো এটা অনেক ভাই আমরা ওয়ারেন্টি গ্যারান্টি এবং প্রাইসটা জেনে নিব আপনার থেকে। জি, এটা আমরা এই প্রোডাক্টটার মোটর ওয়ারেন্টি দিচ্ছি 2 ইয়ার্সের এবং সার্ভিস ওয়ারেন্টি, টোটাল হোল যে প্রোডাক্টটা আছে সেটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা 5 ইয়ার্সের। ঠিক আছে, আর প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, আমরা অনলি 4100 টাকায় প্রোডাক্টটা আমরা দিচ্ছি এখন। যে কোনো জায়গা থেকে, আমাদের যে কোনো শোরুম থেকে অথবা ওভার ফোন আমাদের নেটে অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে। তো আমরা 4100 টাকায় প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। তো কোরবানি উপলক্ষে আপনারা এই ধরনের একটা ভালো কোয়ালিটির ব্লেন্ডার এখন মাত্র 4100 টাকায় পাচ্ছেন। সো খুবই রিজনেবল প্রাইসে আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ততদিন সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।